يا راما دا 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 چلو جا اي مار کاسے دو দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম তো দাদাকে সঙ্গে করে নিয়ে জলের কাটে ঘুরতে গিয়েছিলে অনেক বেলা হয়েছে তোমার কি খানা খেতে হবে না চলো এবার খানা খাবে আহ বলো খানা তো খাবই কিন্তু তার আগে একটি কথা জন্ডুদা ও আমি যে তোকে কি বলেছি মনে আছে মনে আছে মনে আছে তো অবশ্যই বাকি সুন্দর করে বুঝিয়ে বলবি কিন্তু আমি না পারলে তুই পারবি তুই বন্ধু পারবি না ঠিক আছে যা তুই কাপুরুষ তুই জীবন যাবি না আর জানা সারা জীবন আমারই কাস্টম করতে লাগে তোরে এই জন্য তো তোকে আমি সঙ্গে করে নিয়ে চল আগাইছি হোসাইছি মোতাইছি কত কিছু করাইছি এ হলো এত বড় হইছস তারপর কাস্টম গলা কইরা দে নাকি আর শুন মা আমার উপরে রাগ করেছে তাই তো বলছি তুই মাকে সুন্দর করে বুঝিয়ে বল যা তোর উপর রাগ করছে এ জন্টু থাকতি রাগ আজকে ফানা মানা কইরালাম ঠিক আছে জানা গেলাম কিন্তু জটু কি হয়েছে তোমার আমি জান হ্যাঁ ভালো আছেন হ্যাঁ আমি ভালো আছি তুমি ভালো আছো লুকাই জানে কি শিখাইছে ভুলে গেল বলেছিস ভুলে গেছি গে এই মনে নেই তোকে আমি বারবার বলে দিছি শুন হ্যাঁ কো আরেকবার বলে দেব হ্যাঁ বলবি দাদাকে সঙ্গে করে নিয়ে সেই শানেমান্দার কাটি বর্ষিনে মাছ ধরতে যাব শানুবাদা গাড়ে বসিনে মাছ ধরতে যাব মনে জানা থাকে এবার মন থাকবো এবার মন থাকবো লুকাই এই যে লুকাই এবার কি সাহস নিয়ে যাই দেখ কি হয়েছে সোনা আমি জান হ্যাঁ বলো সকালে খাইছেন হ্যাঁ আমি খেয়েছি তুমি খেয়েছো না খাইছিলাম গবরে না দায় পাইছি এই কথা বলতে কি মার কাছে এসেছো আমি ভুলে দেখে লুকাই রে এবার বলেছিস তাই না আরে রাইগে এখন বলিস নি মার কাছে ঘুম ধরে বুঝতে পেরেছি আমার কথা আমি বলবো তোকে আর বলতে হবে না কও ঠিক আছে আমি বলছি তুই সুযোগটা দাঁড়িয়ে থাকবি না কও মা মা শোনা জন্ডুদা কি বলতে চাচ্ছে জানো কি বলতে চাচ্ছে কিছু বলবে না তো না না আমি তোমাকে কিছুই বলবো না জন্ডুদা বলছে সে আমাকে নিয়ে সে শানেমান্দার ঘাটে বর্ষিনী মাছ ধরতে যাবে মা তুমি হলে সদাগরের ছেলে আমি তোমাকে টাকা দেব বাজার হতে মাছ আনবে আমি রান্না করে দেব আর সবাই বসে মজা করে খাবে মা এটা আমি ওকে মাছ বাজার থেকে মাছ প্রতিদিন কিনে খাই তাই না হ্যাঁ আজকে না হয় যাই না আমি তোমাকে যেতে দিব না দিব না দিব না জন্ডুদা শোন ও মাকে এইভাবে বললে আমাদেরকে যেতে দিবে না না তাই তো বলছি মাকে সুন্দর একটি গান শুনি
আমরা সেই শানে বান্দার কাটে সুরে সুরে গান গাও ঠিক আছে তাই হবে চল হাই গো বিদায় দেনটি তাই তাই মহাগো মহাগো শোন মায়ের মন জয় করার জন্য যা যা দরকার তুমি তাই করেছো শোনা আমার একটি কথা রাখবি বলো কি কথা বেলা পূবে থাকতে যাবে বেলা দুপুর হলে কিন্তু মহলে ঘুরে আসবে ঠিক আছে বাবা প্রসাদে আসার আগে আমি চলে আসব তারপর সবাই মিলে একসাথে বসে খাবো তোমার সাথে কি আমার বাবা জন্টু যাবে হ্যাঁ আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব এই ছেলেকে নিয়ে যাও কি তোমার নিরাপদ হবে অবশ্যই আমি তাকে নিয়ে যাবো ঠিক আছে আপনি আচ্ছা চন্দুদা শোন মাকে তো আমাকে নিয়েছে তাই তো বলছি তুই বিলম্ব না করে চালু করে কিন্তু চলে আসবি ঠিক আছে দেরি কর গেটের সামনে মা জানা থাকে মা তখন যাই হ্যাঁ বলো আসি আসি মা বিদায় এ জন্তু এদিকে আয় মারবেন না তো না তোকে মারবো না জানি আমি দুধ খাই তুই যে আমাকে সাত দিন ধরে একটু ডাকও দাস না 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 আমাকে একটু মিষ্টি করে ডাক দিবি না শোনা মিষ্টি ডাবল মিষ্টি করে ডাক দিব হ্যাঁ ডাকো তো দেখি মা মানে মা আরে এমন করে তো বিড়াল তার মাকে ডাকে এ ডাকো হয় না হয় নেই আম্মু
এই ছেলে আমি তো ডাকে কিন্তু খুশি হতে পারলাম না এমন করে বাছুর তার মাকে ডাকবে মানে গাবিকে ডাকে তুই ডাকবি না আমি চলে যাব যাই না এই ডাক না চোরা করা দিছিলাম সাতরা জোতার বাড়ি চাকরি মারি দে বল নাই সেই ডাকটাই তুমি এখন আমাকে দাও সেরকম করে দেই এই আম্মা যা এই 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 শুন বাবা তো ডাকে আমি খুশি হয়েছি এবার সাদাটা বন্ধ করো হ্যালো বাবা আমার লক্ষ্মী ছেলে না যাও যাও গান শুনাই আমাকে গান শোনাবে হ্যাঁ এই গরমের মধ্যে একটা গান শোনা সত্য করে এই ছেলে বলে আবার গানও জানে দেখি একটি গান শোনাও তো গান শোনাই ঠিক আছে সোনা বাতাস কর বাতাস কর বাতাস কর সখি মাথায় পানি ডাল তোরা সন্তান জলের ঘাটে গেল তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো বিপদ থেকে রক্ষা করো